হ্যালো বন্ধুরা, কেমন আছো? নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, এই যে হাঁড়ি নিয়ে নিয়েছি, আর বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো গাইজ, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব হচ্ছে হান্ডি চিকেন। তো জীবনে তো রান্না করিই নি, গরম জল ছাড়া আর কিছুই করিনি। তো শুরু করব রান্নাটা। তো দেখা যাক কেমন কি হবে জানি না। আর আমি একটা অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে মাটির হাঁড়িও নিতে পারো। তো চলো এবার যাওয়া যাক কি রান্না করা যাক। বেসিক্যালি মাই সব কিছু করবে, আমি জাস্ট ভিডিও করব আর একটু হেল্প করব। তো চলো, কি দিয়ে কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, মা হচ্ছে প্রথমে মাংসটাকে কেটে ভালো করে এখন ধুয়ে নিচ্ছে, তারপরে হচ্ছে মশলাটা করবে। তো দেখো, মায়ের ধোয়া হয়ে গেছে আর মশলাটাও করে নিয়েছে। তো দেখো, এখানে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি রয়েছে। তো আরও অনেক কিছু ব্যবহার করেছিল, বাট সব কিছু আমি দেখাতে পারিনি। তো মা প্রচুর তাড়া দিচ্ছিল, তো তার জন্য হচ্ছে সব কিছু আমি দেখাতে পারিনি, তবে যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের রান্নাটা আমাদের উনুনেই হবে। তো মা হচ্ছে উনুন ধরাচ্ছে, দেন তারপরে রান্নাটা শুরু করবে। তো বন্ধুরা, মা প্রথমে হচ্ছে কড়াইতে আলুগুলো ভালো করে ভেজে নেবে, তার জন্য এই যে কড়াইতে তেল দিচ্ছে। এবার হচ্ছে তেলটা গরম হলে আলুগুলো ভালো করে ভেজে দেবে। তো বন্ধুরা, ফাইনালি তেল গরম হয়ে গেছে, তো মা কড়াইতে আলু দিয়ে দিয়েছে। তো আলুটা ভেজে নিচ্ছে, কারণ হাঁড়িতে তো আর আলু ভাজা যাবে না, তার জন্য হচ্ছে কড়াইতেই ভেজে নিচ্ছে। তারপরে দেন হাঁড়িতে হচ্ছে কষাবে মাংসটা। তো আমি তো বেসিক্যালি জানি না যে কিভাবে হান্ডি চিকেন বানাতে হয়, তাই সিম্পলভাবেই তোমাদের দেখাচ্ছি যেভাবে যা করছি। তো দেখো, ফাইনালি হচ্ছে আমাদের আলুগুলো হচ্ছে ভাজা কমপ্লিট, লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার উনুনে হাঁড়ি দিয়ে দিয়েছি, তো হাঁড়িতে একটু তেল দিয়ে দিচ্ছে মা। তো এইবার হচ্ছে ফোড়ন দেবে। তো বন্ধুরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দিয়ে মা হচ্ছে ফোড়ন দিল। তো এবার একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছে, দেন তারপরে ধীরে ধীরে মশলাগুলো দেবে এক এক করে। প্রথমেই দিল হচ্ছে পেঁয়াজ, তারপরে আবার একটু নাড়িয়ে নিচ্ছে যাতে হাঁড়িতে লেগে না যায়। তো বন্ধুরা, এইভাবেই এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে তারপরে মশলাটা হালকা একটু কষিয়ে নেওয়ার পরে দেন মাংসটা এর ভেতরে ঢেলে দেওয়া হবে। তো বন্ধুরা, ফাইনালি হাঁড়ির ভেতরে মাংস দিয়ে দিয়েছি। তো বেশি পরিমাণে মাংস দিইনি, যেহেতু আমি একাই খাবো। মা বাড়ির সবার জন্য আলাদা করে মা মাংস রান্না করবে, সেটাই সবাই খাবে। বাট এটা আমি শুধু এটা খাবো, তার জন্যই মা এই হান্ডি চিকেন অল্প পরিমাণে রান্না করছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি হচ্ছে রান্না কমপ্লিট, আর ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। ভাই, আমার এতটা খিদে পেয়েছে না, কি আর বলবো। গরম গরম মাংস নিয়ে নিয়েছি পাতে। তো ভাই সাব, একদম অসাধারণ লাগছে, অসাধারণ। তো দেখেই এতটা জিভের থেকে জল পড়ছে। খেতে তো খুবই সুন্দরই হবে, এ তো জানা কথা। শীতকালে দুপুরবেলায় ভাই গরম গরম মাংস ভাত খেতে অসাধারণ লাগে। তো কি আর বলবো, চলো বেশি কথা না বলে খাওয়া যাক। বন্ধুরা, ফাইনালি মাংস হাতে পেয়ে গেছি। তো দেখো, লেগ পিসটা খাচ্ছি, একদম অসাধারণ হয়েছে, খুবই সুন্দর, কোনো তুলনাই হয় না। তো ভাই সাব, কি আর বলবো, এতটা সুন্দর খেতে হয়েছে। মা রান্না করেছে বলে কথা, ভালো তো হবেই। আর আমি যদি রান্না করতাম তাহলে তো খাওয়া তো দূরের কথা, দেখতেও ভালো লাগতো না। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা এই অবধি। দেখা হবে নতুন ভিডিওতে।